তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নতুন কোম্পানির একটা ম্যাশ বেরিয়েছে, তো পাওয়ার কোম্পানি। তো সেই কোম্পানির স্টার্টার খাইয়ে 15 দিনে মুরগির ভালোই ওয়েট আসছে। তো আপনারা এই কোম্পানির ম্যাশ খাওয়াতে পারেন। তো দেখিয়ে দাও একবার মুরগির ম্যাশের বস্তাটা, নতুন একটা কোম্পানি। তো আপনাদের ওখানে যদি এই ম্যাশটা পাওয়া যায় আপনারা খাইয়ে দেখতে পারেন। তো আমি দেখলাম এতদিনে খুব ভালো একটা রেজাল্ট আসছে। এই কোম্পানির ম্যাশ আপনারা যদি কিনতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই ম্যাশটা কিনতে পারেন। তো খুবই কম দাম, তো সেই নাম্বারে ফোন করে আপনারা এই ম্যাশটা কিনতে পারেন।